পদ্মার ইলিশ সরষে বাটা দিয়ে রানলি স্বাদ হবে না। ইলিশ নিয়ে মাতামাতি বাঙালির জন্য তো আর নতুন কিছু না, আর তাই রাঁধুনি পরিবারের নতুনতম প্রোডাক্ট হিসেবে লঞ্চ করা হয় রাঁধুনি সরিষা ইলিশ মশলা। নতুন এই প্রোডাক্ট ইউনিকলি আর ইনোভেটিভ ওয়েতে ব্যানারে প্রমোট করার ক্ষেত্রে আমাদের কোর ক্রিয়েটিভ টার্গেট ছিল জিরো অ্যাড ফ্যাটিক সহ টিজির জন্য আনইন্টারাপ্টেড নিউজ এক্সপিরিয়েন্স এনশোর করা। অনলাইন নিউজ পোর্টালগুলোতে নিউজ পড়ার সময় ব্যানার অ্যাডের বিভিন্ন রকমের প্লেসমেন্ট অনেক ক্ষেত্রেই ঘটায় বিরক্তির উদ্রেক। একদিকে যেমন নিউজ পড়ার ফ্লোতে আসে ইন্টারাপশন, অন্যদিকে ফ্রেমটাও দেখায় বেশ ক্লাটার্ড। সো আমরা ইন্ট্রোডিউস করি বর্ডারলাইন ফিশিং উইথ ইলিশ ব্যানার, যেখানে একই সাথে পটচিত্রের থিমে আই ক্যাচিং ভিজুয়াল স্টোরি টেলিংয়ের মাধ্যমে ডেস্কটপ এবং মোবাইল ফ্রেমকে কমপ্লিমেন্ট করে প্রোডাক্ট প্লেস করা হয়। এই ভাবনা থেকেই নিউজ পোর্টাল এবং ওয়েব পেজের বর্ডারগুলো সাজলো রাঁধুনি সরিষা ইলিশ মশলার রং ও ডিজাইনে। মোবাইল ও ডেস্কটপ অপটিমাইজড করে রিডারদের স্ক্রোল ডাউনের মাধ্যমে ভিজুয়াল স্টোরি টেলিংয়ের ন্যারেশন তৈরি হয়, যার নিউজ শেষ হতে হতে প্রোডাক্ট রিভিলের মাধ্যমে শেষ হয়। এই ইনোভেটিভ ক্রিয়েটিভ ন্যারেশনটি দুটো ফেজে ক্যাম্পেইন আকারে রান করা হয়। ম্যাসিভ অ্যাওয়ারনেস ফেজে ল্যান্ডিং ছিল ওভিসিতে টু ক্রিয়েট ম্যাসিভ অ্যাওয়ারনেস অ্যাজ দ্য নিউয়েস্ট লঞ্চ প্রোডাক্ট। সেকেন্ডলি, কিওয়ার্ড টেক ওভারের মাধ্যমে টিজির কনসিডারেশন রেডারে আসা টার্গেটিং লোকাল পোর্টালস, যেখানে বাংলা ইংলিশ মিলিয়ে ইলিশ কিংবা ফুড রিলেটেড 50টিরও বেশি কিওয়ার্ড সার্চ করলেই সেই কিওয়ার্ড সম্বলিত যে কোনো আর্টিকেলেই ব্যানারটি দেখতে পাওয়া যেত এবং ব্যানার থেকে ল্যান্ড করতো ই কমার্স সাইটে। ইনোভেশন, ডিসপ্লে টেক ওভার, প্যারালাক্স মোড, স্ক্রিন বর্ডার টেক ওভার, কিওয়ার্ড টেক ওভার এবং লোকাল পোর্টাল টেক ওভার। একটিমাত্র ব্যানারেই 5টি আলাদা ফ্যাক্টরের কম্বিনেশন রাঁধুনি সরিষা ইলিশ মশলার এই ব্যানারটিকে করে তুলল সব দিক দিয়ে এফেক্টিভ। ইমপ্রেশন আসলো 81 লক্ষেরও বেশি আর ক্লিক 33,000-এরও বেশি। ব্যাস হয়ে গেল কনজিউমারের জন্য সহজেই সুস্বাদু একটা ক্যাম্পেইন।